আপনি যদি মোবাইলের রোমান্টিক রিংটোন ব্যবহার করতে চান তাহলে এই ছোট্ট ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি আপনাকে মোবাইলের এমন কিছু রোমান্টিক রিংটোনের সাথে পরিচয় করিয়ে দিব যে রিংটোনগুলো আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। আপনার মোবাইলে যখন কল আসবে সেই সময় আপনার বন্ধুরা সবাই অবাক হয়ে যাবে। প্রথমে আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন এবং সার্চ বক্সে রোমান্টিক রিংটোনস লিখে সার্চ করবেন। উপরের দিকেই কিন্তু অ্যাপটি থাকবে, অবশ্যই এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল হওয়ার পর আপনি ওপেন বাটনে ক্লিক করবেন। এই অ্যাপ যখন ব্যবহার করবেন সেই সময় অবশ্যই মোবাইলের ইন্টারনেট কানেকশন অন রাখবেন। নিচের দিকে যদি লক্ষ্য করেন তাহলে রিংটোনস একটি অপশন দেখতে পাবেন, এই রিংটোনসে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে আপনার মোবাইলের অ্যালাউ দেওয়ার প্রয়োজন হবে, একবার অবশ্যই অ্যালাউ দিয়ে দিবেন। এখন এখানে আপনি যদি লক্ষ্য করেন তাহলে ক্লাসিক অনেক রিংটোন দেখতে পাবেন। প্রত্যেকটি রিংটোন অনেক বেশি আকর্ষণীয়। কপিরাইট প্রবলেম থাকার কারণে আমি রিংটোন প্লে করে শোনাতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। উপরের দিকে আপনি বিভিন্ন ক্যাটাগরি পেয়ে যাবেন, যেমন ক্লাসিক, স্যাড, সুইট, শর্ট, নিউ এমন ক্যাটাগরি পাবেন। প্রত্যেকটি ক্যাটাগরিতে কিন্তু আলাদা আলাদাভাবে আকর্ষণীয় রিংটোন দেওয়া আছে। আপনি এখান থেকে যে কোনো রিংটোন প্লে করার জন্য সিম্পলি এই প্লে বাটনে ক্লিক করলে কিন্তু রিংটোনটি প্লে হবে। এখন আপনার যে রিংটোন সবচেয়ে বেশি ভালো লাগবে সেই রিংটোন মোবাইলে সেট করার জন্য অবশ্যই রিংটোনের নামের উপর ক্লিক করতে হবে। নিচের দিকে যদি লক্ষ্য করেন তাহলে রিংটোন, অ্যালার্ম, নোটিফিকেশান, কন্ট্রাক্ট এরকম অপশন দেখতে পাবেন। এখন আপনি রিংটোনে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে সেট সাকসেসফুলি এমন লেখা শো হবে, মানে এই রিংটোনটি আপনার মোবাইলে সেট করা কমপ্লিট হয়েছে। আশা করি এখনই আপনি এখান থেকে ফেভারিট একটি রোমান্টিক রিংটোন মোবাইলে ব্যবহার করবেন।